আসসালামু আলাইকুম। হে গাইস, তানজিদ আহমেদ ফ্রম তানজিদ ব্লগ, ওয়েলকাম মাই ইউটিউব চ্যানেল। আজকে আপনাদের স্বাগতম জানাচ্ছি তানজিদ ব্লগের আরও একটি চমৎকার নতুন ব্লগে। আজকে আমরা হ্যাভিট M3 স্পিকারটি আনবক্সিং করব। আমি স্পিকারটি দারাজ থেকে কিনেছি। স্পিকারটির দাম যখন মার্কেটে আসে 2000 টাকা ছিল, কিন্তু এখন 1200 থেকে 1300 টাকায় স্পিকারটি পাওয়া যাচ্ছে। তবে আমি দারাজ থেকে 750 টাকা দিয়ে স্পিকারটি কিনেছি। কীভাবে 750 টাকা দিয়ে স্পিকারটি কিনেছি তা ভিডিও শেষে বলে দেবো। এখন আনবো 750 টাকা দিয়ে কীভাবে কিনবেন তা জানার জন্য পুরো ভিডিওটি দেখতে হবে, এবং যদি আপনারা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটি। বক্সটা এখন আমরা বক্সটা কাটবো, কেটে দেখি কি অবস্থা ভিতরে। প্রচুর টেপ, এখন এটাকে কাটতে হবে। টেপটা কেটে নেই, এদিক দিয়ে কেটে নেই বন্ধুরা, একটু ওয়েট করেন। ওয়াও, চলে আসবে। এটা উপরের বক্স হ্যাভিটের। বন্ধুরা চলে এসেছে হ্যাভিটের M3 স্পিকারটি। 750 টাকা খরচ হয়েছে, কিন্তু মার্কেটে এটার দাম 1200 থেকে 1300 টাকা। আমি আপনাদেরকে ভিডিও শেষে বলে দেবো কীভাবে 750 টাকা দিয়ে এটা কিনবেন। তো চলুন এটা খুলে যাক। খুললেই পাবেন সেই বক্সটা, কিন্তু সেই করে সেই যাবে একটা প্যাকেট থেকে স্পিকারটি বার করা যাক, দেখি সব ঠিকঠাক আছে কিনা। প্যাকেটের ভিতরে কোনো স্পিকারটি কেমন, দেখি ওটা পাওয়া যায় কিনা, কোথায় আছে। ওয়াও, সেই লেভেলের একটি স্পিকার বন্ধুরা। এই যে এটার সাথে একটা কেবল দেওয়ার কথা। হ্যাঁ, ওই যে কেবলটা পেয়েছে, কেবলটি আছে। ওপেন করা যাক স্পিকারটি। ওপেন করে দেখি সাউন্ড কোয়ালিটি কেমন, দেখি কেমন সাউন্ড দেয়। শুনে রিভিউ দেখে বুঝেছি যে বেসটা খুব ভালো। এখন দেখি কি অবস্থা। ওপেন করার পর দেখি সাউন্ড কেমন পাওয়া যায়। বন্ধুরা 750 টাকা দিয়ে কীভাবে আপনারা কিনবেন এখন আমি বলতে চাই। আপনারা প্রথমে প্লে স্টোর থেকে দারাজ অ্যাপটি ডাউনলোড করে নেবেন। তারপরে দারাজ অ্যাপটি ওপেন করে আপনারা হ্যাভিট M3 লিখে সার্চ দিলে স্পিকারটি চলে আসবে। চলে আসলে আপনারা দেখবেন 1245 বা এক এক জায়গায় এক এক রেট লেখা আছে। আপনারা কী করবেন, এখানে একটা সিলেক্ট করবেন। যারা অ্যাপটি নতুন, দারাজ অ্যাপটি নতুন ইনস্টল করেছেন তার জন্য তারা আপনারা একটা কুপন পাবেন, নিউ দারাজ। ওই কুপনটি ব্যবহার করবেন। কুপনটি ব্যবহার করলে আপনারা 250 টাকা ছাড় পাবেন, এবং আপনারা যাবেন বিকাশে পেমেন্ট করতে। বিকাশে পেমেন্ট করলে আপনারা ক্যাশব্যাক পাবেন। তো ক্যাশব্যাক পাবেন, ক্যাশব্যাক সব মোট মিলিয়ে আপনাদেরকে মোট 750 টাকা খরচ হবে। এভাবে আপনারা দারাজ থেকে হ্যাভিট M3 স্পিকারটি 750 টাকা দিয়ে কিনতে পারবেন। তো বন্ধুরা দেরি না করে এখনই হ্যাভিট M3 স্পিকারটি কিনে ফেলুন।